this is Anushka and welcome to my new vlog. Here I'm getting ready to meet my best friend. এমনি তো ওইভাবে প্ল্যান করে আমাদের খুব কমই মিট করা হয়, আমরা হুটহাট দেখা করি, বাট আমরা অনেকদিন পর প্ল্যান করে বের হইছি এই দিন। I was already just আমার লিপস্টিক দেওয়াটা বাকি ছিল and আমি লিপস্টিক অ্যাপ্লাই করে নিচ্ছি and then আমি এটাকে একটু টিস্যু দিয়ে ড্যাব করে নিব, যাতে আমি যেহেতু একটা বুলেট লিপস্টিক ইউজ করছি তো এটাতে যেন একটা ম্যাট ফিনিশ আসে and the shade is really nice. এরপরে আমি আমার পারফিউম ইউজ করে নিচ্ছি, this was from Justin perfume and it was really good. এরপরে আমি আমার চশমা পরে নিচ্ছি, কারণ চশমা ছাড়া তো আমি চোখে দেখবো না। দেন আমি রেডি হয়ে বের হয়ে পড়ি। আর এই দিন সারাদিনে মোটামুটি বৃষ্টি হয়েছে, তার আগের দিনগুলোতে এত গরম ছিল আমরা জানতামই না যে বৃষ্টি হবে। আর সামহাও আমরা দুইজনই বৃষ্টি অপছন্দ করি এই কাদা স্যাঁতস্যাঁতে ভাবের জন্য, বাট আর আমরা এই দিনে প্ল্যান করছি অ্যান্ড আমরা দুজনই হোয়াইট পরে গেছিলাম। এনিওয়েজ দেন আমরা লিরাই মোড়ে চলে যাই, কারণ প্রত্যাশার কিছু মেকআপ প্রোডাক্টস কেনার ছিল। দেন উই হ্যাড আর ড্রিঙ্ক উইচ ওয়াজ কফি অ্যান্ড চকলেট, ইট ওয়াজ রিয়েলি গুড। তারপরে এই তো আমরা আড়ংয়ের জন্য রওনা দিই and they didn't let us in because we had a drink in our hand. Then বাইরে দাঁড়ায় ওটা শেষ করে তারপর আমরা ভেতরে যাই and the entrance was amazing. মানে ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল। Also we clicked some pictures here. তারপরে আমরা ছবি তুলে উপরের দিকে চলে যাই to explore the store. এরপরে ব্যাগের সেকশনটা আমার সবসময় আড়ংয়ের খুবই পছন্দ হয়, কারণ এখানে রিজনেবল প্রাইসে ভালো খুব সুন্দর সুন্দর পার্স পাওয়া যায়। and this was the longest নকশিকাতা I have ever seen. ফটো বম্বার। তারপরে আমরা বাকি ফ্লোরগুলো এক্সপ্লোর করি। আমরা কোনো কিছু কেনার প্ল্যান করে যাই না, জাস্ট উই ওয়ান্টেড টু ভিজিট বিকজ এই ব্রাঞ্চটা ওপেন হওয়ার পরে আমরা দুজনের কেউই যাই না। দেন উই ওয়েন্ট টু তেরিয়াকি। আমরা এখানে টুনামাকি রোল টেস্ট করছিলাম অ্যান্ড ইট ওয়াজ কোয়াইট অ্যাভারেজ। তারপর আমরা মিস্টার ডিআইওয়াইতে যাই অ্যান্ড এই প্লাসিটা নাকি প্রত্যাশার কাছে মনে হয়েছে ডাস্টবিন। এটা কি আদৌ ডাস্টবিন মতো মনে হয়? তারপরে এখানে আমরা আরও প্লাসিগুলো দেখতেছিলাম, ওগুলো এত কিউট। দেন আমি এই কচ্ছপটা দেখতেছিলাম, ইট ওয়াজ রিয়েলি নাইস। তারপর আমাদের ঘোরাঘুরি কেনাকাটা সবই শেষ। তারপরে প্রত্যাশা রওনা হয়ে যায় ওর বাসার জন্য। দেন ওখানে সি অফ করে দিয়ে আমি আমার বাসার দিকে রওনা হয়ে যাই। সো দিস ওয়াজ ফর দ্য ভিডিও, থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং।